ফাইনালি চায়নাতে লঞ্চ হয়ে গেল হুয়াওয়ের একটি ফ্ল্যাগশিপ ফোন Huawei P60 Pro। ফোনটিতে থাকছে ফাস্ট রিফ্রেশ রেট, LTPO OLED ডিসপ্লে, ফ্ল্যাগশিপ গ্রেড প্রসেসর, 10 স্টেপ ভেরিয়েবল অ্যাপারচার ক্যামেরা সেটআপ, ইউনিক ডিজাইন, 88 ওয়াট ফাস্ট চার্জিং এন্ড মেনি মোর। হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা Huawei P60 Pro ফোনটির আনবক্সিং, ফার্স্ট ইমপ্রেশন সহ Huawei এর এই ফোনটি কেমন দামে লঞ্চ করলো, ইন্ডিয়া ও বাংলাদেশে এর প্রাইস কেমন হবে বিস্তারিতভাবে আলোচনা করব। সো ফ্রেন্ডস, আপনি যদি Huawei এর এই ইউনিক ডিজাইন ফ্ল্যাগশিপ ফোনটি সম্পর্কে ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে দেখতে পারেন আমাদের সম্পূর্ণ ভিডিওটি। আশা করি Huawei P60 Pro ফোনটি সম্পর্কে একটি ভালো ধারণা পেয়ে যাবেন। ফোনটির বক্স কন্টেন্টের উপরেই রয়েছে Huawei এর ব্র্যান্ডিং লোগো। প্রথমেই থাকছে ফোনটি, যার ওজন একটু বেশিই মনে হয়। এরপর 88 ওয়াটের চার্জার। এই চার্জারটিতে দুইটি পোর্ট দেওয়া হয়েছে, টাইপ এ এবং টাইপ সি। এরপর থাকছে টাইপ এ টু টাইপ সি চার্জিং কেবল। কেবলটি লম্বায় 99 সেন্টিমিটার। এবার যদি আমরা ফোনটির দিকে আসি, আপনি দেখলেই বুঝতে পারবেন এখানে কতটা ডিফারেন্ট একটা ডিজাইন দেওয়া হয়েছে। আমার মনে হয় না এরকম ইউনিক ডিজাইন কোনো ফোনে দেখেছেন। ব্যাক সাইডে লক্ষ্য করলে দেখবেন এখানে মার্বেল পাথরের মতো টেক্সচার দেওয়া হয়েছে, যেটা এই ফোনটিকে একটা প্রিমিয়াম ও ফ্ল্যাগশিপ লুক দিয়েছে। এরপর যদি আমরা ব্যাক সাইডে ক্যামেরা বাম্পের দিকে আসি, এটাও কিন্তু একটা ইউনিক স্টাইল। বিল্ড কোয়ালিটি যথেষ্ট প্রিমিয়াম ছিল। ব্যাক সাইডে থাকবে গ্লাস প্রোটেকশন। এছাড়া ফোনটির থিকনেস 8.3 মিলিমিটার এবং ওজনের দিক থেকে 200 গ্রামের মতন। তবে এটা বলতেই হচ্ছে, অন্য সকল ফ্ল্যাগশিপ ফোনের তুলনায় এই ফোনটি অনেক পাতলা। ওভারঅল এই ফোনটির লুকস ও ডিজাইন আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডিসপ্লে সেকশনে 4 কার্ভ ডিজাইনের 6.67 ইঞ্চি ফুল এইচডি প্লাস OLED প্যানেল ব্যবহার করা হয়েছে, যেটা 120 হার্টজ এর রিফ্রেশ রেট সহ রেজোলিউশন 520x2700 পিক্সেল। এছাড়া রয়েছে HDR10+ সাপোর্ট, যেটা আপনাকে হাই কোয়ালিটি ভিজুয়াল এক্সপিরিয়েন্স প্রোভাইড করে থাকবে। আর ডিসপ্লে প্রোটেক্টর হিসেবে ব্যবহার করা হয়েছে কুরনন গ্লাস। এটা কেমন শক্তিশালী সেটা কিন্তু আমরা Huawei Mate 50 ফোনটিতে দেখেছিলাম। ডিসপ্লে চিন বেজেল মোটামুটি নেই বললে চলে। এর অ্যাভারেজ ডিসপ্লে টু বডি ইস্যু প্রায় 90% এর মতো। ক্যামেরা সেকশনের রেয়ারে ট্রিপল ক্যামেরা সেটআপ ব্যবহার করা হয়েছে, প্রাইমারি শুটার 48 মেগাপিক্সেল উইথ ভেরিয়েবল ফোকার অ্যাপারচার। এরপরে 48 মেগাপিক্সেলের টেলিফটো 5x অপটিক্যাল জুম লেন্স, সবশেষ 30 মেগাপিক্সেলের আল্ট্রা ওয়াইড অ্যাঙ্গেল। মেইন ক্যামেরায় থাকবে ওআইএস এর সাপোর্ট। এছাড়াও রেয়ার প্যানেলে রয়েছে অসাধারণ কিছু মুড, যেমন নাইট মুড, সুপার ম্যাক্রো, পোর্ট্রেট, স্লোমো, মুভিং পিকচার, ক্যাপচার স্মাইল। এছাড়াও অনেক। রেয়ার প্যানেল থেকে ছবি তোলার সময় লো লাইটে ও অবজেক্ট ডিএসএলআরের মতন ফোকাস করে। ছবির ডিটেলস, কালার টোন যে কোনো কন্ডিশনেই ভালো একটা প্রিমিয়াম ফিল দেয়। ফ্ল্যাগশিপ ফোন বলে কথা, এটুকু তো আশা করতে পারি আমরা Huawei থেকে। এছাড়া ফোনটিতে সেলফি শুটার হিসেবে ব্যবহার করা হয়েছে 13 মেগাপিক্সেলের একটি সেন্সর, যেটা এভারেজ রয়েছে। Huawei চাইলে এখানে একটু বাড়িয়ে দিতে পারতো। প্রসেসর সেকশনে থাকছে স্ন্যাপড্রাগন 8+ Gen 1 চিপসেটটি, যেটা 2023 সালের মোটামুটি ভালো একটা প্রসেসর। তবে এটাকে আমি ফ্ল্যাগশিপ গ্রেডের প্রসেসর বলবো না। তবে ফোনটার বাজেট অনুযায়ী Huawei এখানে আরো ভালো কিছু করতে পারতো। এছাড়া ফোনটিতে রয়েছে স্যাটেলাইট কমিউনিকেশন ক্যাপাবিলিটি, যেটা এর আগে Huawei Mate 50 সিরিজে ছিল। ব্যাটারি ও চার্জার Huawei P60 Pro ফোনটিতে 4815 mAh এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে। সাথে থাকবে যেমনটা বলেছিলাম 88 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট এবং ওয়্যারলেস 50 ওয়াটের। সবশেষ যদি আমরা এই ফোনটির প্রাইসিং এর কথা বলি, এই ফোনটির বেস ভেরিয়েন্টের প্রাইস চায়নাতে 6988 ইউয়ান থেকে শুরু, যেটা ইন্ডিয়ান টাকায় 84,000 রুপির মতন, আর বাংলাদেশ টাকায় কনভার্ট করলে প্রায় 1 লাখ টাকা পড়ে যাবে। ওভারঅল যদি আমরা ফোনটির কথা বলি, এই ফোনটিতে অনেক সুন্দর মার্বেল টেক্সচার ডিজাইন দেওয়া হয়েছে। ক্যামেরাও অনেক ভালো, অনেক বেশি ফিচার্স রয়েছে। তবে ফোনটিতে 5G সাপোর্ট থাকছে না। প্রসেসরও তেমন একটা আপডেট নয়, কারণ এইরকম প্রাইস পয়েন্টে অন্য সকল ফোনগুলো অনেক ভালো আপডেট ও লেটেস্ট চিপসেট প্রোভাইড করছে। সো ফ্রেন্ডস, Huawei P60 Pro ফোনটির ডিজাইন আপনাদের কাছে কেমন লেগেছে? বাংলাদেশে এই ফোনটি লঞ্চ করলে এর প্রাইসিং কেমন হবে আপনারা আশা করছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলের আপডেটগুলো সবার আগে পেতে পাশে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে বেল আইকনটি বাজিয়ে নিন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা